মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো দেখো, রান্নাঘরে তো চলে এসেছি, সব রেডি করে নিয়েছি। তো আজকে রান্নাবান্না একটাই রেসিপি বানাবো, এটাই তোমার সাথে শেয়ার করব। তো রেসিপিটা হলো, দেখো এখানে আলু কেটে নিয়েছি, বেশ বড় বড় করে আলুটা কেটেছি। তো মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করব, সিম্পলভাবেই করব। আর সাথে দেব দেখো সিমের বিচি। সিমের বিচিটা আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। তো সিমের বিচি দিয়ে একটা রেসিপি বানাবো, মাছের মাথা আলু সিমের বিচি দিয়ে একটা রেসিপি। তো আর সাথে দেব দেখো টমেটো, আর এখানে কাটা আছে রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে। আর মশলা নিয়েছি কি দেখো, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর পরিমাণ মতো হচ্ছে লবণ, এখানে আধা চামচ লবণ নিয়েছি। আর যদি বেশি লাগে তখন দেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। আর প্রচুর গরম পড়েছে, মেঘলা করে আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে, ভীষণ গরম পড়েছে কিন্তু। যাই হোক, তো দেখো চলো এবার আলুটাকে ভেজে নিই, না মাছের মাথাটা ভাজবো দেখি। তো মাছের মাথাটাই আগে ভেজে নেব বন্ধুরা। তো মাছের মাথাটা আগে ভেজে নিই, চলো। তো দেখো বন্ধুরা, তেলটা তো গরম হইয়া গেছে। দেখো বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছের মাথাটা। এবার মাছের মাথাটা আমি ভালো করে একটু ভেজে নিই। বেশি একদম কড়া কড়া ভাজবো না, যেহেতু এটা মাছের ঝাল হবে। আমি অল্প হাতে একটু হালকাভাবে ভেজে নেব। মাছের মাথাটা ভেজে তারপর আবার আসছি। তো দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা তুললাম। এবার মাছ ভাজার তেলটার মধ্যেই দেখো আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তারপর দিয়ে দেবো কয়েকটা, অল্প কয়েকটা, একদম হাতে গোনা কয়েকটা মেথি। এই দেখো কয়েকটা মেথি দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনটা কেটে রাখছি, পেঁয়াজ রসুনটা। একদম সিম্পলভাবেই রান্নাটা করতেছি বন্ধুরা। তোমরা এরকম রান্না করে দেখো, খাইতে ভীষণ ভালো লাগে এই গরমে। আর গরম কেন, আমি সবসময় এরকমই রান্না করি। আমার ঘরে বেশি রিচ খাবার কেউই খাইতে চায় না, সেটা তোমরা ভালোই জানো। তো যাই হোক, এবার পেঁয়াজটাকে একটু, তেলটা একদমই অল্প দিছি দেখো। এবার গ্যাসের ফ্লেমটা কমাইয়া দিয়া পেঁয়াজটা ভাজলাম। একবার কইতাছি তোমরার মতন সুন্দর করে একদম শুদ্ধভাবে, আর একবার আমার যে চলতি ভাষা সেই চলতি ভাষায় কইতাছি, সবাই একটু মানাইয়া গুছাইয়া নিবা আমার মিনি ব্লগটা, রান্নার রেসিপি ভিডিওটা। বুঝতে পারছো সোনা পাখি বন্ধুরা? যাই হোক, আমি কথা কইতে কইতে এবার পেঁয়াজটা আমি একটু ব্রাউন ব্রাউন কালার করে ভাইজালাম। তারপরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো টমেটো, তারপরে অ্যাড করে দেবো মশলা, তারপরে ভাইজা আলুটা দিলাম। তো দেখো রসুনটা পেঁয়াজটা গায়ের থেকে কাঁচা গন্ধটা গেছে গা। এবার এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিতেছি টমেটো। আর আলুটা কিন্তু আমি আগে ভাজছি না, বুঝেছো? আলুটা ডাইরেক্টলি দেবো, টমেটোটা দিলাম। তো এবার দেওয়া দিয়ে নিতে একটু লাড়াচাড়া করে টমেটোটা, তারপর আমি যে আমার গুঁড়া মশলাটা আমি রেডি করে রাখছি, মশলাটা অ্যাড করে দিন। আজকে আলু না ভাইতেই মাছের মাথার আলু দিয়ে সিমের বিচি টমেটো দিয়ে মাছের মাথার ঝালটা রান্না করুন। তো দেখো তোমরা, প্রচুর গরম পড়ছে আমাদের এদিকে, প্রচুর গরম। যাই হোক, এবার এটার মধ্যে আমি মশলাটা অ্যাড করে দিতেছি। এই যে সবটা মশলাই দিয়ে দিলাম। আমার যে ক্যামেরাটা ধরে যায়, আমি রেসিপি ভিডিওটা বানাইতেছি, আমার ক্যামেরাটা কি বেশি সামনে হয়ে যেতেছে? আমার ভিডিওটা কি কেমন হইতাছে আমার একটু কমেন্টে জানাইও বন্ধুরা, তাহলে আমি আরও সুন্দর করে করার চেষ্টা করুম। যদি কোনো ডিস্টার্ব থাকে তোমরা নিশ্চয়ই আমার কমেন্টে জানাইবা। তোমরার ভালোবাসা আছে দিকেই আমি ভিডিও বানাইতে আমার ভালো লাগে বা বানাই। তো আমার খারাপ ভালো সব কিছুই তোমরা আমারে দুধ ধইরা কইয়া দিবা। কিন্তু বন্ধুরা, তো দেখো তোমরা, আমার যে চলতি ভাষা সেই চলতি ভাষায় কইতাছি, সবাই একটু মানাইয়া গুছাইয়া নিবা আমার মিনি ব্লগটা, রান্নার রেসিপি ভিডিওটা। বুঝতে পারছো সোনা পাখি বন্ধুরা? যাই হোক, আমি কথা কইতে কইতে এবার পেঁয়াজটা আমি একটু ব্রাউন ব্রাউন কালার করে ভাইজালাম। তারপরে আমি যে আমার গুঁড়া মশলাটা আমি রেডি করে রাখছি, মশলাটা অ্যাড করে দেবো।
তো দেখো সব কিছুই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আজকে কিন্তু জল দিচ্ছি না। দেখো টমেটোর থেকে যে জলটা বেরিয়েছে এটা দিয়ে কিন্তু আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে কাইটটা রাখছি আলুটা দিয়ে দেবো। এই দেখো আলুটা দিয়ে দিচ্ছি। তো একটা আলু আসলো কালকে কাটা, এই আলুটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এভাবে কষামু, একদম গ্যাসের ফ্লেমটা লো দিয়ে সেটা আলুটাকে ভালো করে কষালাম। তো কিছুক্ষণ বলতে 5 মিনিট পর আবার আইতাছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে আলুটা আমার মশলার সাথে সুন্দর করে একদম আলু মশলা সব ভালো করে কষানো হয়ে গেছে। তো এটার মধ্যে আমি অ্যাড করে দিতেছি এই যে সিমের বিচিটা দিয়ে দিলাম। তারপরে অ্যাড করে দেবো মাছের মাথাটা। সব এত ঢাক উঠছে, মানে কি কমু আমি। তো দেখো এই পর্যায়ে এবার আমি দিয়ে দেবো জল। তবে আর একটু পরে দেবো জলটা, আর একটু লাড়াচাড়া দিয়া তারপরে জলটা দেবো। তো রেডি সিমের বিচি, আলু, টমেটো দিয়া মাছের মাথা ঝাল। ভালো লাগে বন্ধুরা, সব সময় একরকম রান্নাও ভালো লাগে না। যাই হোক, তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে তরকারিটা ফুটে আয়োক, তারপর আবার আইতেছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আলু, মাছের মাথা, সিমের বিচি, টমেটো দিয়ে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। তো এটার এবার আমি নামাইয়া রেডি করে তারপর তোমরা দেখাইতেছি। একদম সিম্পলভাবে রান্না করলাম। দেখো আজকে তরকারি দেখা আমার ছেলে খুব খুশি হবো। পরে তেল তুল কিছু ভাসতেছে না, একদম সিম্পল হয়েছে রান্নাটা। দেখো এবার নামাইয়া তারপর দেখাইতেছি। তো দেখো বন্ধুরা, আলু, টমেটো, সিমের বিচি দিয়ে মাছের মাথার রেসিপিটা অল্প একটুই হয়েছে, আর অল্প করেই করছি, তোমরা তো দেখলাই। তোমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাইও বন্ধুরা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পুরো নতুন বন্ধুরা আছো আমার ভিডিওটা, আমার রেসিপি ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, একদম ধৈর্য সহকারে দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার মিনি রেসিপি ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।